রাস্তা যতই পরিষ্কার হোক ধুলো তো জমেই যাবে, আর মানুষ যতই ভালো হোক না কেন ভুল তো হয়েই যাবে। আমি আমার জীবনে প্রত্যেককেই গুরুত্ব দেই, কারণ যে ভালো সে সঙ্গ দেবে, আর যে খারাপ সে শিক্ষা দেবে। আর জীবনযাপনের জন্য শিক্ষা আর সঙ্গ দুটোই জরুরি। স্বপ্ন তাই যা ঘুমাতে দেয় না, আর আপনজন তারাই যারা কাঁদতে দেয় না। মানুষকে ভালোবাসুন তার অভ্যাসকে নয়, রাগ করুন তার কথায় কিন্তু তার উপর নয়, কারণ সম্পর্কের চেয়ে বড় কিছু হয়।